নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু রান্না বাটি। এই চ্যানেলে এটি আমার প্রথম রান্না। এখন আমের মরশুম চলছে, তাই খুব সহজে দোকানের মতো আমশক্ত তৈরি করব। খেতেও খুব সুস্বাদু হয়। তাহলে দেরি না করে শুরু করা যাক আমশক্তটি। প্রথমেই মাঝারি সাইজের 4টি আম নিয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে আমগুলোকে কেটে নিতে হবে। আমগুলি কাটা হয়ে গেলে গ্যাস অন করে কড়াতে সামান্য পরিমাণ জল দিয়ে আমগুলি দিয়ে দিতে হবে। আমগুলিকে 6 থেকে 7 মিনিটের জন্য সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার জন্য অল্প পরিমাণ আমের মধ্যে লবণ দিয়ে দিতে হবে। আমগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে একটি মিক্সিং জারে আমগুলিকে নিয়ে নিতে হবে। আমগুলি নিয়ে নেওয়ার পর আমের একটি ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। মিশ্রণটি তৈরি করার পরে কড়াতে আবারও সামান্য জল দিয়ে মিশ্রণটি ঢেলে দিতে হবে। মিশ্রণের মধ্যে স্বাদ অনুসারে চিনি, সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিয়ে নামাতে হবে। এবার একটি প্লেটে সামান্য পরিমাণ তেল দিয়ে প্লেটটিতে তেল মাখিয়ে নিতে হবে। তারপরে এই ঘন মিশ্রণটি প্লেটে ঢেলে দিতে হবে। 2-3 দিন টানা রোদে শুকিয়ে নিলেই আমশক্ত তৈরি হয়ে যাবে।